হে এভরিওয়ান, গুড মর্নিং। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেলাম, প্রচণ্ড গরম। আর জানো তো, কালকে রাত্রেবেলায় প্রায় 1-1.5 ঘন্টা ইলেকট্রিসিটি কাট ছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আগেই ডিটক্স ওয়াটারটা খেয়ে নিই। তো আজকে ডিটক্স ওয়াটারে আমি জাস্ট জিরা জলই খেয়েছি। তো এরপরে আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ ট্রাশ করে রেডি হব এক্সারসাইজ করার জন্য। তো তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিলাম। তো ব্রাশ করতে করতে অনেকগুলো চিন্তা মাথায় এলো যে কখন কি করতে হবে না করতে হবে, কারণ আজকে সারাদিন অনেক কাজ আছে। তো এরপরে আমি ব্রাশ ট্রাশ করে একটু গ্রিন টি খেয়ে নিলাম। তো তার সাথে সাথে আমি এক্সারসাইজটাও সেরে ফেললাম। তো জানো তো, আমি ডিউটি করার সাথে সাথে আমি একটা সাইড বিজনেসও করি। তো তার জন্য আমার কিছু নিউট্রিশন আমার এক বন্ধুকে দেওয়ার ছিল। তো সেইগুলোই আমি প্যাক করে নিলাম, কারণ সেও সেই নিউট্রিশনগুলো খায়। তো আমি সকালে ব্রেকফাস্টে ওয়ার্ল্ডের নাম্বার 1 নিউট্রিশন নিই। তো এটা আমার শরীরের জন্য খুবই ভালো, আর যারা ওয়েট লস করে তাদের জন্য তো খুবই ভালো। তো এরপরে স্নান টান করে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি, কারণ জানো তো, প্রত্যেক দিন রেডি হওয়ার সময় ইলেকট্রিসিটিটা চলে যায়, আর তারপরে ঘেমে একদম অবস্থা খুব খারাপ হয়। তো তাড়াতাড়ি করে দেখছি আজকে কারেন্টটা আছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। আর এত গরম, প্রত্যেক দিন চুলে জল না দিলে যেন মনেই হয় না যে স্নান করেছি। আর চুলের অবস্থা খুবই খারাপ, সারাক্ষণ ঘামে ভিজে থেকে থেকে সমস্ত চুল উঠে যাচ্ছে, কিচ্ছু করার নেই। আর আমি যেই ভুলটা করছি সেটা তোমরা করবে না। আমি যেহেতু ডিউটিতে যাবো তাই একটু চুলটা আঁচড়িয়ে নিলাম, কিন্তু আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করতেই পারতাম, কিন্তু আমার চুলের অবস্থা খুবই খারাপ, তাই আমি একটু চুলটা জাস্ট আঁচড়িয়েই নিলাম। তো দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। এরপরে আমি অফিসে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে একটু বসেছিলাম, কারণ তখনও অবধি স্যার উঠেননি তাই। তো এরপরে বিকেলবেলায় আমি গাড়ি করে একটু মাজা খেতে খেতে আসলাম। আর আজকে বিকেলে ওয়েদারটা না এত ভালো ছিল, খুব হাওয়া দিচ্ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার করেছিল। আমরা সবাই ভাবলাম যে আজকে তো বৃষ্টি হবেই এতদিন পর, কিন্তু বৃষ্টি হলো না। কিন্তু দেখো, আমার বাড়ি যাওয়ার রাস্তাটায় কত গাছপালা, রাস্তায় সারি সারি, আর এত সুন্দর বিকেলবেলায় ওয়েদারটাই এত সুন্দর লাগছিল, কি বলবো। তো তারপরে আমি বাড়ি পৌঁছাবো এরকম ভেবেই আমি কয়েকটা ভিডিও এখানে করেছিলাম, কারণ আমার এই গাছপালা দেখতে খুব ভালো লাগে। আর রাস্তার সারি সারি গাছপালা, আর আমাদের এইখানে সকালবেলায় মর্নিং ওয়াকে অনেকেই আসে, তারাও বলে যে এত সুন্দর জায়গা, মানে সকালে বলো আর বিকেলে বলো, এত প্রাকৃতিক পরিবেশ দেখলে যে কোনো মানুষেরই মন খুব ভালো হয়ে যায়। তো এই আমরা চলে যাচ্ছি। আর আমার না গাড়িটা আজকে দেওয়ার আছে সার্ভিসিংয়ে, তাই প্রদীপ আমাকে একটু হেল্প করে দিল, আমার বাড়িতে পৌঁছে দিল। তো এই দেখো আমার বাড়ি। আমার বাড়িতেও প্রচুর গাছপালা, কৃষ্ণচূড়ার গাছ, বিভিন্ন ফুলের গাছ দিয়ে ভরা। তো বিকেলবেলায় এসে এতগুলো আম নিয়ে বসে গেছি আমরা সবাই মিলে খেতে। তো এরপরে সিঙ্গারা মুড়ি মাখা ছাদে বসে বসে আমি, বোন, প্রদীপ সব মিলে ছাদে বসে বসে আমরা সিঙ্গারা মুড়ি খেলাম আর একটু একটু গল্প করলাম, কারণ আমাদের অনেক জমানো গল্প বাকি থাকে যেগুলো অনেক সময় করা হয় না। সেইগুলো আজকে ছাদে বসে বসে হাওয়ায় হাওয়ায় সিঙ্গারা মুড়ি খেতে খেতে আমরা সমস্ত রকমের গল্পগুলো সারলাম। তো এইভাবেই কেটে গেল আজকে বিকেলটা। আর সন্ধেবেলায় আমার স্টুডেন্ট তো আসবেই পড়তে, তো সেও চলে এসেছে পড়তে। এরপরে সে আমার জন্য দুটো আম এনেছে, তাকে জিজ্ঞেস করলাম যে এগুলো এই আমগুলো কার জন্য? দিবি